আসসালামু আলাইকুম এন্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল নোতাসি কিচেন। আপনাদের জন্য নিয়ে এসেছি হোটেল স্টাইল টমেটো ভর্তার রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকভাবেই কিন্তু টমেটো ভর্তা করা যায়, কিন্তু হোটেলের টমেটো ভর্তার আলাদা একটা স্পেশালিটি থাকে। চলুন তাহলে দেখে নিই হোটেলের টমেটো ভর্তার গোপন রহস্যটা কী। স্পেশাল এই টমেটো ভর্তা করার জন্য আমি এখানে কিছু টমেটো নিয়েছি, যা ওজন করলে হবে 500 গ্রামের। টমেটোর মুখটাকে ফেলে দিয়েছি, তারপরে এটাকে খুব ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এখন এই টমেটোগুলোকে মাঝখান থেকে 2 ভাগ করে কেটে নিচ্ছি। আমি প্রত্যেকটা টমেটোকেই এইভাবে মাঝখান থেকে কেটে 2 ভাগ করে নিয়ে নেব। আর তারপর এগুলোকে একটা আলাদা প্লেটে তুলে নিচ্ছি। এর ভেতর কিন্তু আমি কোনো লবণ বা হলুদ কোনো কিছুই ব্যবহার করব না। এবার এটাকে তেলে ভেজে নেব। আর ভাজা না বলে এটাকে পুড়িয়ে নেব বললেও ভুল হবে না। একটা পাত্রে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল গরম করে তাতে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। কেউ চাইলে এখানে রান্নার রেগুলার তেলটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য 3-4 কোয়ার মতো রসুন। টমেটো রসুনের ভর্তা সেই রেসিপিটা কিন্তু আলাদা, সেটা খেতেও কিন্তু অনেক মজার হয়ে থাকে, কিন্তু এই রেসিপিটাতে টমেটোতে রসুন খুব বেশি ব্যবহার করা হয় না। এখানে টমেটোটাই মেইন ইনগ্রিডিয়েন্টস থাকে। তো সব কিছুকে আমি দেওয়ার পর এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় 5 মিনিটের মতো। আর এর মধ্যে এই টমেটো থেকে পানিটা ছেড়ে দিয়েছে। এখন আমি এই টমেটোগুলোকে একটু উল্টে দিচ্ছি। একটা সাইড ভাজা হওয়ার পরে আরেকটা সাইড ভাজা হওয়ার জন্য, মোট কথা পোড়া হওয়ার জন্য আমি উল্টে দেওয়ার পর আবারও আমি 5 মিনিটের মতো এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। এর মধ্যে টমেটো থেকে যে পানিটা বের হয়েছিল সেই পানিটা কিন্তু অলমোস্ট শুকিয়ে গিয়েছে এবং টমেটোটাও আমি ঠিক যেরকম চাচ্ছিলাম পোড়া ঠিক সেই রকম পোড়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আমি কেমন পোড়া করে টমেটোগুলোকে তুলে নিয়েছি। রসুনগুলোও একটু পোড়া হয়েছে। সব কিছুকে আমি একটা বাটিতে তুলে নিয়েছি এবং অপেক্ষা করব টমেটোটা ঠান্ডা হওয়া পর্যন্ত। গরম অবস্থায় এটাকে ভর্তা করতে যাবেন না। আমি কিন্তু গরম অবস্থায় ভর্তা করার চেষ্টা করেছিলাম, সেক্ষেত্রে আমার হাতটা পুড়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমি চেষ্টা করছি গরম অবস্থায় খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়ার জন্য। এবারে আমি টমেটোর স্কিনটাকে ফেলে দিয়েছি। টমেটোটাকে ভালো মতো ভর্তা করে নিচ্ছি। আর এই রসুনের কোয়াগুলোও অনেক নরম আছে, এটাকেও আমি একটু ভর্তা করে নেব। এখন এই রসুন আর টমেটোটাকে একসঙ্গে মিক্স করে নেব। ভর্তাটা আমার করা হয়ে গেছে। এবার চলে যাচ্ছি দ্বিতীয় স্টেপে। আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি এবং তাতে 2 টেবিল চামচ সরিষার তেল গরম করতে দিচ্ছি। তেল, লবণ, ঝাল এবং পেঁয়াজ অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। তেলটা একটু গরম হয়ে আসলে 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা একটু ভেজে নেব। আর এই পেঁয়াজটা বেশি ভাজতে হবে না, জাস্ট একটু নরম হলে কচকচে অবস্থা থাকতেই দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ কুচি করা। কাঁচামরিচ সহ পেঁয়াজ আর একটু ভেজে নেব, কিন্তু খুব বেশি বাদামি করব না। মিনিট 2-এর মতো নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি ভর্তা করে রাখা টমেটো। আর ভর্তাটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। কিছু সময় নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এর ভিতর লবণ, সামান্য একটু ধনে গুঁড়ো দিয়ে দেব আর সামান্য একটু মরিচের গুঁড়ো। মশলাগুলো দেওয়ার ফলে এখানে খুব সুন্দর একটা টেস্ট আসবে। আর কেউ চাইলে এ পর্যায়ে সামান্য একটু হলুদ এবং জিরার গুঁড়োটাও অ্যাড করতে পারেন। আর ওই যে বললাম, লবণ, পেঁয়াজ, তেল, মরিচ এই সব কিছুই নিজের স্বাদের উপর ডিপেন্ড করে দিয়ে দেবেন। আর যখন পানিটা শুকিয়ে আসবে কিন্তু ভর্তাটা নরম থাকবে, ঠিক তখনই আমি গরম পরিবেশন করে নিয়েছি। এই ভর্তাটার সিক্রেট হলো এই ভর্তাটা অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকে আর এতে কাঁচা পেঁয়াজের গন্ধও করে না। যেহেতু হোটেলে ওদের অনেকক্ষণ পর্যন্ত ভর্তাটা করে রাখতে হয়, তাই হোটেলগুলোতে এভাবে ভর্তাটা সার্ভ করা হয়। তবে কেউ চাইলে কাঁচা পেঁয়াজ দিয়েও ভর্তাটা তৈরি করতে পারেন। আর ভর্তাটা খেতে কেমন হয়েছে সেটা আপনাদের উপরই ছেড়ে দিলাম। আপনারা যখন ভর্তাটা তৈরি করবেন তখনই বুঝতে পারবেন এর টেস্টটা কেমন। আমার কাছে কিন্তু দারুণ লেগেছে।
আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ